नमस्कार बंधुरा, आज हमें अपन सामने रान्ना कर देखो एक मांसर प्रिपारेशन अथच एक नतूनत आखनारा कि भावे तैरी करी। देख आज के घरे खूब कम माँस आब ये बोनलेस चिकेन अल्प ही कैकटा पिस आतच हमारे एक बसी परमाणे रान्ना करते हबे। तो यटुकुते हमारे ना यटुकु माँस रान्ना कर ले जन दूजने खे ने एक बसि करते हैं कि करब यंसगुलो संगे हमें यूट्रेला दिए एक प्रिपारेशन करब। हमें प्रथम यंसगुलो के किमा करब एर मध्य दिए किमा करब और संगे ये न्यूट्रेलाटाओ किमा करब। प्रथम न्यूट्रेलाटा किमा कर ये पिसगुलो एक बड़ो बड़ो आगुलो के मिक्सी दी पिसे जाए क्योंकि असुविधा है तईगुलो केोटो छोटो केटे नेब जाते हमार मिक्सी दिए किमार मत करते सुविधा है। हमें ये आस चिकेन किमा कर एकदम पेस्ट मत और न्यूट्रेलागुलो के सोयाबीनेर बड़ी आर कि ओटाके किमा करे नियेछि। एखन एई दुटो एक संगे निये नेब एक किमाटाओ नेब और एई चिकेनटाओ निलाम। एखन एटाके माखाबो आमि माखानोर जोन्नो एटार मध्ये आदा रसुन काँचा लंका एटा सबकटा एक संगे आमि पेस्ट करे रेखेछि। तिनटेई एक संगे समपरिमाण दिए पेस्ट करा एटा आमि प्राय दो टेबिल चामचर मत एक टेबिल चामचर मत नहीं निलाम। एटा आमार एमनी टी स्पून एटा दे दो टी स्पूनर बेशी निलाम आर आमी एखाने एकटु तंदूरी चिकेनर मसला निलाम। जदि आपनादेर काछे कोनो चिकेन मसला थाके ताहले जेमन तंदूरी चिकेनर मसला बा एमनी चिकेन मसला बा जे कोनो चिकेन मसला थाके सेटा दिते पारेन अथवा धने जिरे लंका हलुद गरम मसला सब एकटू एकटू दिए नेबेन। एक चामच मत स्वाद मत नून देवें सामान्य एकटू चीनी अल्प और आमी मसलाटा एक चामच दिए एक बेशियो देया जाबे एक बेशी दिले भालो दिए दीची और आमी एकटू हलुद दिलाम। आमार तो मसलाटा देवा आछे आमी शुधु एकटू हलुद दिलाम दिए एक संगे ये माखिए नीब। एक डिम दिए निलाम डिम ना दिलेओ किन्तु हय एक चामच मयदा दिए ना जाए और आमी खानिकटा पाउरुटी जे पाउरुटिर पेछनटा आमरा अनेक समय खाई ना थेके जाए घरे एटाओ एकटु मिक्सिते दिए बा हाते एरम गुड़िए दिलेओ हये जाबे। देखुन एटा किन्तु खेते भीषण भालो हय और बोझाओ जाए ना जे शुधु मांस एटार मध्ये नेई न्यूट्रेला आछे बा सोयाबीन आछे अतटा बोझाओ जाए ना टेस्टटा किन्तु भालोई हय और समस्त सबटा मिलिए एकटा नतूनत्व आछे। माझे माझे एरकम कम माँस दिए बाड़ीते कम माँस थाकले आपनार जदि हाड़ेर माँस थाके एकटु हाड़टा कष्ट करे छाड़िए निते हबे सब समय बोनलेस थाके ना घरे आमादेर एकटु होयतो अल्प चिकेन बेचे गेछे सेइटा आपनि किन्तु चिकेनटाके एकटु माँसर हाड़टा छाड़िए नि करते पारेन अथवा सेद्ध जदि करे फेलेन अल्प ताहलेओ माने माँस थाके ना अनेक समय आमार रान्ना करा माँस बाचे বা এমনি মাংস আছে অল্প বেশি হাড় ছাড়াতে ইচ্ছে করছে না অল্প করে সেটাকে সিদ্ধ করে নেবেন তাহলে হাড়টাও ছেড়ে যাবে আবার এরকমভাবে বানিয়ে নেবেন মাংসের টেস্ট অথচ ভেতরে পুরো মাংস না। এবার আমি এগুলোকে ভেজে নেব। আমি সরষের তেলে রান্নাটা করব আর এটা আমি সরষের তেলেই সেই জন্য ভাজছি। আপনারা যদি এমনি খাবার জন্য এটা কিন্তু এমনিও খাওয়া যায় এমনি খাওয়ার জন্য করেন তাহলে আপনাকে সরষের তেলে ভাজবার দরকার নেই সাদা তেলেই ভাজতে পারবেন। আমি সরষের তেলে ভাজছি আমি তেলটা তো আর নষ্ট করব না ওটাতেই রান্না করে ফেলব।
আমি এগুলোকে ছোট ছোট এরকম গোল গোল বলের আকারে গুঁড়ে নিয়েছি। এগুলো এরকম করে বলের মতো করে করে এরকম দিয়ে দেবো। একটু তাড়াতাড়ি দিতে হবে, আগে থেকে বানিয়ে রাখলে ভালো ছিল। এইভাবে আমি গোল গোল করে মোটামুটি সবগুলো ভেজে নেব। আমি একসাথে একটা ভেজে নিচ্ছি, আবার পরে এইটা তুলে আবার আরেক ইয়ে দেবো ব্যাচ। এইভাবে নড়িয়ে দিলে এক জায়গায় তেলটাও ওদের গায়ে কিছুটা লাগবে। আমি কখনোই ডোবা তেলে ভাজি না। দেখো আমার বড়াগুলো কেমন সুন্দর দেখতে হচ্ছে। এই তো মানে এটা ঠিক না খেলে বোঝা যাবে না, অনেকে ভাববেই সে এত নিউট্রেলার ইয়ে হয়ে যাচ্ছে কোপ্তা, তা কিন্তু নয়। মানে সয়াবিনের কোপ্তা আমরা করি, কিন্তু সয়াবিনের কোপ্তার মতো হবে না, এটা কিন্তু মাংসের স্বাদটাই হবে। করবেন, করে বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়। আর অনেক সময়ই হয় যে আমাদের বাড়িতে ঠিক থাকে না, অতিথিরা এসে যায়, অথচ দুপুরবেলা এলে আর তো মাংস আনার অবকাশ নেই, সেই ক্ষেত্রে এরকমভাবে করতে পারেন, ভীষণ সুবিধা হয়। আর যারা খাবে তারা কিন্তু বুঝতেই পারবে না আপনি কেন এটা করেছেন, যে অল্প মাংস আছে বুঝতেই পারবে না, তারা ভাববে যে একটা বিরাট ভালো জিনিস খেলাম। ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন তুলে নেব, তুলে আবার আরেকটা ব্যাচ দিয়ে দেব। এগুলো খুব কিন্তু তেল খায়নি, দেখুন আমার তেল যা ছিল মাংসের থেকেও তো একটু তেল বেরোয়। এই যে আমার তেলের ইয়েটা দেখুন, যতটা তেল দিয়েছিলাম কতটুকু কমেছে, যে খুব বেশি তেল লাগছে তা কিন্তু না। সবকটা বড়া ভেজে নিয়েছি আমার, এবারে আমি চলে যাব ওই বড়া ভাজার তেলটার মধ্যে আমি রান্নাটা করছি। আমি প্রথমে আলুটা ভেজে নেব। আমি দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু দুটো মাঝারি সাইজের ছিল, বড় না। এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজবো, যাতে বেশ আলুটা সেদ্ধ হতে দেরি না লাগে, আবার ভাজাটাও ভালো হবে কিন্তু পুড়বে না। গরম মশলা আমি নিয়ে নিয়েছি, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ, এগুলো আমি ফোড়নে দিচ্ছি। আমি একটা তেজপাতাও দিয়ে দিলাম। আমার যা তেল ছিল ভাজার সেই তেলটার মধ্যেই আমি রান্না করছি। আমি তেজপাতা আর গরম মশলা ফোড়নে দিয়ে এখন দিয়ে দেবো একটুখানি কুচো পেঁয়াজ। এই কুচো পেঁয়াজটা আমি ভেজে নেব। আমি এখানে বেটে আর কুচোনোতে আমি মোট বড় বড় দুটো পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে থেকে আমি এই কিছুটা হাফ পেঁয়াজ মতো, একটু হাফের থেকে একটু বেশি বড় পেঁয়াজ, সেটা আমি এই কুচোনোতে দিলাম, আর বাদ বাকিটা আমি বেটে নিয়েছি। বাটা এবং কুচোনো দুটোই দেবো, একটু মানে মাংসের মতো রান্না করতে হবে, সেই জন্যে আমি কিন্তু এর মধ্যে সব রকম মশলাই দেব। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি একটুখানি মশলাটা রেডি করে নিই। আমি নিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আমি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা একটু রঙের জন্য দিচ্ছি। আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আমি দিয়ে দিলাম গরম মশলা। আমি সব কিছু একটু জল দিয়ে গুলে নেব। মশলাটা আমার রেডি হয়ে গেল, আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচের থেকে বেশি দিলাম, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দেব পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা আমি বলেছিলাম যে আমি বড় বড় দুটো পেঁয়াজ বেটে নিই, এই পেঁয়াজের একটুখানি এই ভাজার সময় দিয়েছি, আর কিছুটা দেব এখন এই রান্নায়।
তো আমি একটু রেখে দিলাম, অতটা দেবো না, গ্রেভিটা একটু বেশি হয়ে যাবে, একটুখানি রইল। এবার এটাকে আমি একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোর সময় পেঁয়াজটা কিন্তু আগে ভালো করে কষিয়ে নিতে হয়। গুঁড়ো মশলা তো বেশি খুব একটা ভাজার দরকার হয় না, কিন্তু এই পেঁয়াজ আর আদা রসুনটা একসঙ্গে একটু ভালো করে কষিয়ে নিলে তাতে টেস্টটা রান্নার ভালো হয়, এটা কাঁচা ভাব কিছুতেই যাতে না থাকে। আমার মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে, একটু তেল ছাড়ছে এরকম হয়েছে। আমি এটার মধ্যে একটু জল দেব, জল দিয়ে একটু কষাবো। আমার মশলাটা মোটামুটি হয়ে গেছে, দেখুন একটু তেল ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব আমার যে বাটা মশলাটা ছিল গোলানো, সেই গোলানো মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে ধুয়ে দেব। আমি এই বাটিটা ধুয়ে নিয়েছি, এই জলটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে কষাবো মশলাটা, অল্প হালকা কষিয়ে নেব, তারপরে আলুটা দেব। আমি আলুটা এখন দিয়ে দেব আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে শুদ্ধ একটু নেড়ে চেড়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। সামান্য জল দিচ্ছি, দিয়ে এটাকে একটু কষাবো। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, বেশ একটু তেল ছেড়ে ছেড়ে আসছে, অল্প অল্প, তেলটা কম সেই জন্যে অল্প আসছে। এবার আমি এতে নুন দেব আর জল দিয়ে দেব। আমি আগে জলটা দিয়ে নিই। অনেকগুলো বড়া পড়বে আর বড়া সবসময় ঝোল টেনে নেয়, তাই জন্যে আমাকে আর একটু ঝোল দিতে হবে। আমি আরও একটু জল দিয়ে দেবো, কারণ ঝোল রাখতে গেলে একটু জল দিতে হবে। একটু বেশি বেশি জল দিয়ে দিলাম, বড়াগুলো ঝোল টানবে। আর এবার আমি স্বাদ মতো নুন চিনিটা দিয়ে নেব। নুন দিয়ে দিয়েছি, তবে আলুটা এখনও সেদ্ধ হয়নি ভালো করে, আমি ঢাকা দিয়ে দিচ্ছি, চিনিটা একটু পরে দেবো। সেদ্ধ হয়ে গেলে আলুটা সেদ্ধ হয়ে গেলে চিনিটা দিলে ভালো। আবার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমাকে ওই ভাজা যে বড়াগুলো ওগুলো দিয়ে দিতে হবে। বাইরে ভীষণ ঝমঝম করে বৃষ্টি পড়ছে, সেই আওয়াজ নিশ্চয়ই আপনারা পাচ্ছেন। এত বৃষ্টি নেমেছে, কদিন বর্ষা কম ছিল, এখন আবার বৃষ্টিটা হচ্ছে। দেখুন আমার বাইরে কামরাঙা গাছে বৃষ্টি পড়ছে। আমি এবার এগুলো ঢেলে দিচ্ছি। এগুলো এগুলো ঢেলে দিয়ে আমি খানিকক্ষণ ফুটিয়ে নেব। তার আগে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি খানিকটা চিনি দিয়ে, এই চিনিটা ইচ্ছে মতো, যদি না কারো ভালো লাগে নাও দিতে পারেন, একটু চিনি দিলে ভালো। আর আমি একটু ঘি দেব, অল্প ঘি দিয়ে দিলাম এক চামচ। এবার আমি এটা ঢেকে দেব, ঢেকে খানিকক্ষণ রাখবো, বড়াগুলো বেশ ঝোল টেনে নেবে ভালোভাবে। তারপরে আমি বন্ধ করেও খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এখন এটা একটু বড়াগুলো ঝোল টেনে নিই। আমি এখন একটু খুলে দেখে নিচ্ছি যে বড়াগুলো একটু মানে বড় হয়েছে কি না। দেখুন বড়াগুলো একটু বড় বড় হয়ে গেছে, অর্থাৎ একটু ঝোল টেনেছে। এবার আমি বন্ধ করে দিয়ে খানিকক্ষণ রেখে দেবো এইভাবে।